এই দেখেন বন্ধুরা, কত সুন্দর আজব মাছ। এই সব মাছ আপনাদের এলাকায় কি নামে পরিচিত একটু কমেন্টে জানাবেন। আর কেউ কেউ বলে থাকে এই সব মাছ খেলে নাকি রক্ত হয়, আপনারা তাও কমেন্টে জানাবেন। আর এই মাছ যারা খেয়েছে তারাই বলতে পারবে এই মাছের কি স্বাদ। আর যাদের শরীরে রক্ত কম তারা এই মাছ খেতে পারেন। এই দেখেন বন্ধুরা, পদ্মার মাছ দেখে আজকে মনটা ভরে গেল। দেখো কত সুন্দর মাছ। এই সব মাছ মূলত এখন ডাকে উঠবে। এই সব পদ্মা নদীর মাছ খাওয়ার স্বাদই আলাদা। এই জায়গা মাছ কত নিল? 1700। হ্যাঁ, দেখেন দর্শক, পানির দামে মাছ যাচ্ছে এই আড়তে। আরো দেখায় দিই কাকারা কি কি মাছ কিনে নিয়ে যাচ্ছে। তো দর্শক, ঢাকা উপজেলার মেঘলা ঘাট পদ্মার এক বিখ্যাত আড়ত। ভোর না হতেই জমে উঠেছে গ্রাম বাংলার এই মাছের আড়ত। বাংলার নদী আর মাছ, এই দুইটাই জিনিস আমাদের গর্ব। এই মাছের আড়ত হাজার মানুষের জীবিকার জায়গা। দেখুন ভাই, এই মাছ শুধু মাছ না, মাছের সাথে জড়িয়ে আছে জেলে ভাইদের ঘাম, পরিশ্রম আর পরিবারের হাসি। রাতভর পরিশ্রম করে জেলে ভাইরা মাছ নিয়ে আসে আমাদের এই গ্রাম বাংলার আড়তে। তোমরা যদি পদ্মা নদীর মাছ খেতে ভালোবাসো তাহলে একবার হলো এই আড়তে আসতে হবে। আর আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। তো দর্শক, চলেন এক নজর মাছের ডাকগুলো আমরা দেখে আসি। দর্শক, কত বড় বড় এই চাপ, 4200 আরেকটা দানব উড়ানো হচ্ছে। এই যে বড় বাঙ্গাস, এই দেখেন দর্শক কত বড় বাঙ্গাস, এটাও ডাক হবে। গরু বিক্রি হচ্ছে, গরু 11,000 টাকা এক ডাকেই। ডাক চলতেছে 13,000। এমন সুন্দর মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুন্দর মাছ সবসময় পাবেন না। 14,000 টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন পদ্মার দানব। দেখেন দর্শক, কত বড় বড় সাইজ, এক একটা মাথা নষ্ট জিও আজকে এই মেঘলা ঘাট। এই যে ডাকাডাকি শুরু হয়ে গেল দর্শক। দেখেন দেখেন 1300 টাকা বিক্রি, ডাক চলতেছে। দেখেন সিংহের সাইজ দেখলে মনটা ভরে যায় দর্শক। দেখেন এমন যে অন্য কোনো সময় পাবে না। 1300 টাকা দর্শক। দেখেন 3টায় 1300, এরকম
অরিজিনাল না হলে টাকা ফেরত। আর একেবারে আরিয়াল বিলের শিং। আর শোলটা রেখে দেবো আছে শোলটা রেখে 1300 আপনি না করলেন দেখা যাবে 1300 1400 রাখারাখি নাই কম নাই রাখারাখি নাই 1400 রাখারাখি নাই কম নাই 1400 1500 ওই যে 1500 টাকা ঝাঁকা মাছ বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক, এক ঝাঁকা মাছ কি সস্তায় যাচ্ছে।